মা চলো চলো, এই দেখো বাবা, এত বড় মাছ! রুই মাছের কালিয়া করো। এত বড় রুই মাছের আজ বানালাম বিয়ে বাড়ি স্টাইলের মাছের কালিয়া। প্রথমে রুই মাছটা কেটে বেছে ধুয়ে নিলাম। মাছ এবং ছোট ছোট কেটে রাখা আলুতে নুন হলুদ মাখিয়ে নিলাম। কড়াইতে তেল দিয়ে মাছগুলো ভেজে নিলাম। আর এদিকে সব মশলা বেটে দুটো টমেটোও পুড়িয়ে নিলাম। এবার আলুগুলো ভেজে নিলাম। আলুগুলো আপনারা চাইলে নাও দিতে পারেন। তেলে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে, হিং ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে ভেজে আদা রসুন বাটা দিয়ে টমেটো পেস্ট, কিশমিশ বাটা, পোস্ত বাটা, গোটা কিশমিশ দিয়ে কষিয়ে নিয়ে টক দই, হলুদ, জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, নুন চিনি দিয়ে কষে ভাজা আলুগুলো দিয়ে জল দিয়ে মাছগুলো দিয়ে শেষে গরম মশলা এবং ঘি ছড়িয়ে দিলেই রেডি মাছের কালিয়া। বাবুরে, চলাই খাবি, হয়ে গেছে। একদম অপেক্ষা না করে ভুরি ভোজ সেরে ফেলুন সপরিবারে মিলে। দারুণ।